আপনারা আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সুনন্দা কুকিজ চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে নিলাম একটা রেসিপি নিয়ে চিলি চিকেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন আমি চিলি চিকেন এখানে 500 চিলি চিকেন নিয়ে নিয়েছি। এখানে একটু নুন হলুদ গুঁড়ো লাগাই, সাদা সাদা ভালোবাসি না বলে করে নিয়েছি। আর এখানে আমি দেখুন পেঁয়াজ কেটে নিই 500 গ্রাম। 500 কেজি চিকেনের জন্য অন্তত 8টা কি 7টা পেঁয়াজ লাগবে। আমি চিলি চিকেনের মতন কাটিনি, আমি সরু সরু করে কেটেছি। আর আমি মতো 8টার মতন আমি এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি চিড়ে। এই দেখুন আমি এখানে চিলি চিকেন নিয়েছি। চিলি চিকেনের মধ্যে আমি এবার 2টো ডিম দেবো। দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো। অডিও ভিডিও ক্লিয়ার আসছে কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমি একটুখানি অ্যারারুট দিয়ে দেবো। 500 চিকেনে বেশি প্রোটিন দিই না, অল্প একটু অ্যারারুট দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে নেব, হাত দিয়েই করছি। আমি এখানে চিলি চিকেন বানানোর জন্য আমি এখানে না সর্ষের তেল নেবো, আছে সাদা তেলে করবো না। সর্ষের তেলে নাকি ভালো হচ্ছে চিলি চিকেন। ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখলাম। এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল ইউজ করছি আজকে। দেখি না সর্ষের তেলে কেমন, ওটা সাদা তেলে তো করি। গ্যাসটা অন করে দিচ্ছি। একটা একটা করে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা কে কে চিলি চিকেনের ড্রাই বা চিলি চিকেন রেসিপি খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। পকোড়াগুলো ভাজুক, আবার এক পিট করে দেবো। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম। পেঁয়াজগুলো না আমি এইভাবে কেটেছি সরু সরু করে, তো অন্যভাবে করবো। সবসময় তো চিলি চিকেন যেমন পেঁয়াজ কাটা হয় সেভাবে কাটা হয়, আমি এটা সরু সরু করে কেটে, সরু সরু করে জানেন তো খুব ভালো হয় খেতে। এবার আমি এখানে রসুন কুচিগুলো দিয়ে দেবো।
এই দেখুন দিয়ে দিচ্ছি। একটু টমেটো কুচিও দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে টমেটো সসটা ইউজ করছি আর চিলি সস। সোয়া সসটা লাস্টে ইউজ করবো। আমি একটু সোয়া সস দিয়ে দিচ্ছি। মানে আমার হয়ে গেছে, নামিয়ে নেব। অলরেডি রেডি হয়ে গেল চিলি চিকেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করবো। কালকে রান্নার ভিডিও। ওকে বন্ধুরা, বাই বাই।